হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইন্ডিয়ান ব্লগার পৌলমীতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে এই দেখো, এটা দেখে কিছু বুঝতে পারছো না তাই না? আজকের ভিডিওটা হচ্ছে হিকাপ চ্যালেঞ্জ, মানে হিচকি চ্যালেঞ্জ। তো দেখো, আমাকে একজন রিকোয়েস্ট করেছে যে এই ভিডিওটা বানানোর জন্য স্পাইসি ফুড দিয়ে। তো আমার স্পাইসি ফুড খেয়ে আমার হিচকি বলো হেচকি বলো যাই বলো না কেন আমার কিচ্ছু হয় না। আমার ঝাল খেলেও কিন্তু কিছু হয় না। তো আজকে দেখা যাক। তো আমি চ্যালেঞ্জটা আজকে অ্যাকসেপ্ট করেছি। তো আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি 2টো গ্রিন চিলি। তো এইটা দিয়ে করবো আজকে আমি আমার হিকাপ চ্যালেঞ্জ। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে যারা ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। দেখা যাক আমার কতবার হিচকি ওঠে। কাউন্ট করবে তোমরা নিচে কমেন্ট বক্সে, তোমরা আমাকে জানাবে আমি কতবার হিচকি তুলেছি, ঠিক আছে? তো লঙ্কাগুলো মোটামুটি ঝালি আছে। আমি এখানে 2টো লঙ্কা নিয়েছি, ঠিক আছে? খুব জোর হলে ঝাল লাগবে। ফার্স্ট বাইটেই কিন্তু দারুণ ঝাল। দেখা যাক। আমার ঝাল লাগছে, আর কিছুই না। লেটস সি। এখন অবধি কোনো হেঁচকি ওঠেনি, বাট মারাত্মক ঝাল। টিমেন্ড্রাস ঝাল। টিমেন্ড্রাস ঝাল। মনে হয় না ওইটা কন্টিনিউ করতে পারবো। একটাই খাচ্ছি, এটাই এনাফ। এখন অবধি কিন্তু কোনো হেঁচকি ওঠেনি। বেশি ঝাল খেলে না মানে কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। সরি, এটা খেতে পারবো না, অসম্ভব ঝাল। কিন্তু কোনো হেঁচকি ওঠেনি একটা লঙ্কা খেয়ে আমার। তো আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, বাট সরি গাইজ, এটা খেতে পাচ্ছি না। কিন্তু এখনো অবধি কোনো হেঁচকি ওঠেনি, কারণ আমার ঝাল খেলে সচরাচর হেঁচকি ওঠে না। খুব জোর হলে আমার ঝাল লাগে। তো নো ওয়াটার। চোখ দিয়ে জল আসছে। তো আমার কি ঝাল লাগছে, বাট হেঁচকিটা ওঠেনি। অনেকে রাতে ঝাল খেলে করে খুব হেঁচকি তোলে। না, এটা পারবো না। হেঁচকি উঠবে না, নাক দিয়ে জল বেরোচ্ছে। প্রচণ্ড ঝাল লঙ্কাটা, প্রচণ্ড। দেখো লঙ্কাটা এত ঝাল, জিভ লাল হয়ে গেছে। তো যাই হোক, হেঁচকি তো উঠলো না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। অ্যান্ড প্লিজ সরি, আমি এইটা কন্টিনিউ করতে পারলাম না। হেঁচকি আমার উঠবে না আমি জানি, কারণ আমার ঝাল খেলে হেঁচকি ওঠে না, বারবার বলছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তা আমি এখন যাবো জল খাবো, প্রচণ্ড ঝাল লেগে গেছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিন। ক্যাচ ইউ লেটার।